हाई फ्रेंड्स, वेलकम टू आवर टेक्निकल स्टडी किंग यूट्यूब चैनल। तो बंधुरा आज के हमारे चैने हिंदी व्याकरण पाँच नम्बर क्लास आजकल क्लस विषय हे बाच्य जर इंगरेजी हे कि बयस। तो ये चैप्टर का मोटामुटी एक कठिन चैप्टर बोलते पर कैक बार देखले पढ़ले तुम्हारा ये चैप्टार्ट मन करो सोजा मन है और नेक्स्ट क्लस के तुम्हारे हिंदी सिलेबस अनुजाई जे चैप्टारगलो बेसि गुरुत्वपूर्ण मैं जान प्रत्येक शिफ्टे दुई थ तीन टी प्रश्न है से ही चैप्टारगलो तुम्हारे करब। तो सबार प्रथमे देखे नाओ जो चैप्टर थे परीक्षा कीरकम प्रश्न आसे तुम्हारे एक मन करो आइडिया हो जाए। तो यह देखो प्रथम जो एक प्रश्न इनमें से कौन सा वाक्य कर्तृवाच्य में है। तो मन करो ए रकम अपशन दिया थाकबे सेखान थेके तुम्हारे कर्तृवाच्य खुजते हबे बा मन करो जो कर्मवाच्य तार उदाहरण अपशन थेके खुजते हबे बा मन करो भाववाच्य तार उदाहरण तुम्हारे अपशन थेके खुजते हबे। तो एखाने ए तीन टी मन करो कर्तृवाच्य कर्मवाच्य और भाववाच्य एखान थेके मन करो परीक्षा प्रश्न है और तुम्हारे चैप्टर थे तीन टी जिनिस ही शिखते हबे कर्तृवाच्य कर्मवाच्य एवं भाववाच्य। तो सवार प्रथम देखे नाओ जो वाच्य काके बोले। तो मन करो क्रिया के जिस रूप से ये पता चले कि किसी वाक्य में कर्ता कर्म या भाव में किसी एक की प्रधानता है उसे वाच्य कहते हैं। तो मन करो जो क्रियार रूपे जे कोनो वाक्य मन करो कर्ता कर्म ना कि भावर प्रभाव रही है से जो हमें बुझते परि से कि बला है मन करो वाच्य बला है और वाच्य कय प्रकार एखे तीन प्रकार कर्तृवाच्य कर्मवाच्य और भाववाच्य। तो कर्तृवाच्य तुम्हारा जानो सबाई जेखने कर्तार प्राधान्य प्रकाश पाए कर्मवाच्य कर्मवाच्यर वाक्य सब समय तुम्हारा कर्म देखले बुझते हो जो कोनो काज करा होच्छे एवं भाववाच्य जेखने कि मन करो भावना प्रधान। तो सवार प्रथम देखो कर्तृवाच्य तो तुम्हारा खाताते एगुलो लिखे निबे एवं तुम्हारे आज के बेंगली ट्रांसलेट करी कारण मन करो तुम्हारे हिंदी शिखते हैं कारण परीक्षा हिंदी ग्रामार जेहतु हिंदी थको तो बांगलाते कर ले तुम्हारे पर क्योंकि असुविधा है एगुलो आज के मन करो टोटल हिंदी रेखे। तो सब प्रथम देखो क्रिया के जिस रूप में कर्ता की प्रधानता रहती है और क्रिया का सीधा तथा प्रधान संबंध कर्ता से होता है उसे कर्तृवाच्य कहता है। तो कर्तृवाच्य नाम शुने ही तुम्हारा बुझते जे वाक्य मन करो कर्तार प्रधानत प्रधान तो ताकि किन्तु मन करो कर्तृवाच्य बला है और एखे देखो इस वाक्य में क्रिया के लिंग और वचन कर्ता के अनुसार होते हैं। तो मन करो जे एर लिंग और वचन तो किन्तु मन करो लिंग हिसाब से किन्तु पाल्टे जाए मन करो छेले तार जोन्नो एक रकम होबे मेये तार जोन्नो एक रकम होबे जेरकम एखे देखो उदाहरण राम पत्र लिखता है एवं एरपर देखो रीता पत्र लिखती है। तो मन करो राम पुंग लिंग एखे किन्तु वाक्य रयेछे कि लिखता और जख एखे लिंग चेन्ज हो गए रीता तो यह देखो जो शब्द ये क्यों पाल्टे गए लिखती। तो यकम मन करो क्रिया लिंग एवं वचन अनुसारे क्यों एखे तो एरपर देखो एखे ये देखो बला रही है जो इन वाक्य में कर्ता का प्रधानता है तथा तो क्रिया के लिंग और वचन कर्ता के अनुसार है कर्तृवाच्य में सकर्मक क्रिया के भी वाक्य होते हैं और अकर्मक क्रिया के भी। तो मन करो एबार तुम्हारा बोलते पारो सकर्मक क्रिया कि एखाने देखो कर्तृवाच्य मन करो सकर्मक क्रिया और अकर्मक क्रिया ए दुई क्रियार ही मन करो वाक्य थाके। तो सकर्मक क्रिया कि जेखाने मन करो माने जे वाक्य क्रियार थेके कर्मेर प्रधानता बेशी पाए माने एकटा वाक्य सेखाने मन करो कर्तार प्रधानता अतटा प्रभाव पड़े ना जतटा मन करो कर्मेर प्रभाव पड़े और अकर्मक क्रिया कि जेखाने मन करो शुधु कर्तार प्राधान्यटाई जेखने मन करो प्रकाश पाए। तो ये देखो सकर्मक कर्तृवाच्य हे कि गोपाल पुस्तक पढ़ता है। तो ये मन करो जो सकर्मक क्रिया एखे देखो जे कर्ता तरह क्यों कर्म प्रभाव एखे बसि और ये देखो जो अकर्मक कर्तृवाच्य जेखने शुद्ध कर्तार प्राधान्यता प्रकाश पाए तो तार उदाहरण हेने कि बालक श्रोता है। एरपर देखो कर्मवाच्य तो कर्मवाच्य जेखने कर्मेर प्राधान्यता प्रकाश पाए सेटाई। तो एखाने देखो क्रिया के जिस रूप में कर्म की प्राधान्यता होती है और क्रिया का सीधा संबंध कर्म से होता है उसे कर्मवाच्य कहते हैं माने क्रियार जे प्रधान सम्पर्क सेटा किन्तु कर्मेर साथेई थाके कर्मवाच्य। तो एखानेओ मने करो जे क्रिया सेटा लिंग एवं वचन तार अनुसारे किन्तु एखाने होये जाए। तो एखाने दुटो उदाहरण देखो कर्मवाच्य ते राम से पत्र लिखा जाता है एवं श्याम से गाना गाया जाता है। तो ये मन करो कर्मवाच्यर जो वाक्य उदाहरणगुलो तो ये क्योंकि तुम्हारा
এরকম দেখতে পারবে যে লিখা যেতে হ্যায় গায়া যেতে হ্যায়। এখানে দেখো আবার ব্যাখ্যা করে দেওয়া রয়েছে যে ইন বাক্যমে লিখা যেতে হ্যায় ক্রিয়া কা সিধা সম্বন্ধ পত্র হচ্ছে হ্যায়। তো এখানে মনে করো লেখা হচ্ছে, তো কি লেখা হচ্ছে পত্র, এবং এখানে দেখো গানা গায়া যেতে হ্যায়, তো কি গায়া যেতে হ্যায় গানা। তো এই যে কর্মবাচ্যের উদাহরণ এগুলো কিন্তু এরকমই থাকবে, এবং কর্তৃবাচ্যের উদাহরণ সেগুলো কিন্তু মূল উদাহরণ থাকে, আর কর্মবাচ্যের উদাহরণ এরকম দেখবে এবং ভাববাচ্যের উদাহরণও মনে করো এরকম থাকে। কিন্তু সেখানে বুঝবে কিভাবে তোমরা, মনে করো কর্মবাচ্যে এরকম কর্ম দেওয়া থাকবে আর ভাববাচ্যে একটা মনে করো ভাবনা প্রকাশ পাবে। তো পার্থক্য এবং উদাহরণ সেটা দিয়ে তোমাদের মনে করো আমি ভালো করে বুঝিয়ে দেব। এখানে দেখো কর্মবাচ্যে সকর্মক ক্রিয়াকেই বাক্য হতে অকর্মক ক্রিয়াকে নেই। এখানে মনে করো যে সকর্মক ক্রিয়া মানে যেখানে কর্ম প্রধান, প্রধানতা মানে প্রধান, তো সেটাই কিন্তু হচ্ছে এখানে সকর্মক ক্রিয়া। তো কর্মবাচ্য কিন্তু এটাই হয়, মানে সকর্মক ক্রিয়া অকর্মক ক্রিয়া কিন্তু এক্ষেত্রে হয় না। এরপর দেখো যে ভাববাচ্য, ক্রিয়াকে জিস রূপ মে ভাব কি প্রধানতা হতি হ্যায় আর ক্রিয়া কা সিধা সম্বন্ধ ভাব চে হতা হ্যায় উসে ভাববাচ্য কেতে হ্যায়, মানে ক্রিয়ার ডাইরেক্ট সম্পর্ক কিন্তু ভাবনার সাথে থাকে। আর এখানে কিন্তু কেবলমাত্র অকর্মক ক্রিয়াই হয়, মানে কর্তার প্রাধান্যতাই কিন্তু ভাববাচ্যে মনে করো প্রকাশ পায়। তো এখানে দেখো সোহন সে গায়া নেহি যাতা, রাধা সে ব্যাঠা নেহি যাতা, তো এখানে কিন্তু অকর্মক ক্রিয়া, মনে করো যে কর্তা তার প্রাধান্যটাই কিন্তু এখানে বেশি প্রাধান্য পেয়েছে। আর এই যে মনে করো ভাববাচ্যের যে বাক্য, এখানে বেশিরভাগ ক্ষেত্রে তোমরা যে নেহি এটা কিন্তু দেখতে পারবে, মানে না বাচক বাক্যই কিন্তু তোমরা বেশি দেখতে পারবে। এখানে দেখো যে ইন বাক্যমে ভাব কিহি প্রধানতা হয়, অত এ বাক্য ভাববাচ্য হয়। তো এখন মনে করো কিছু পার্থক্য দেখো, তারপর তোমাদের আমি উদাহরণ দিয়ে দেখাচ্ছি, তাহলে তোমরা এগুলো একদম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো কর্মবাচ্য ভাববাচ্যকে অন্তর, মনে করো কর্মবাচ্য এবং ভাববাচ্য প্রায় একই রকম, তো এর মধ্যে কী পার্থক্য রয়েছে সেটা দেখো। কর্মবাচ্যমে কর্ম কি প্রাধান্যতা হতি হ্যায় ইসলিয়ে ইসমে কর্ম অবশ্য হতা হ্যায়। তো কর্মবাচ্যের যে মনে করো বাক্য সেখানে কিন্তু কর্ম প্রধানতা মানে প্রধান, তো তাই কিন্তু এখানে কর্ম অবশ্যই থাকে এই বাক্যগুলোতে। কিন্তু ভাববাচ্যের যে বাক্য সেখানে কিন্তু কর্ম থাকে না, কেউ কি উসমে ভাব প্রমুখ হতা হ্যায়। এরপর দেখো ইসমে যা ক্রিয়া কা প্রয়োগ বৈকল্পিক রূপ মে হতা হ্যায়, জায়সে রমেশকে দ্বারা দরওয়াজা খোলা গেয়া। এখানে যে যা ক্রিয়া রয়েছে না, এটি মনে করো বিকল্প হিসেবে দেওয়া রয়েছে এবং অনেক সময় থাকে না, কিন্তু যে ভাববাচ্যের যে বাক্য এখানে যে যা এটা অনিবার্য থাকে, মনে করো এই বাক্যের আগে তোমরা কিন্তু এরকম দেখতে পারো, মানে ভাববাচ্যের বেশিরভাগ বাক্যে মানে প্রায় বলতে পারো সব বাক্যেই যা তা এটা কিন্তু থাকবে, এবং এটা দিয়েই তোমরা বুঝতে পারবে যে এটা ভাববাচ্যের মনে করো বাক্য, যেরকম সাধনা আছে পড়া নেহি যাতা। এরপর দেখো ইস বাক্যমে সদৈব সকর্মক ক্রিয়াকেই বাক্য হতে হ্যায়, তো কর্মবাচ্যে সবসময় সকর্মক ক্রিয়া মানে যেখানে কর্তার থেকে কর্মের প্রধানতা বেশি, এবং এখানে যে রয়েছে মনে করো ভাববাচ্য, তো এখানে কিন্তু কেবলমাত্র অকর্মক ক্রিয়ার প্রযুক্ত হয়, যেখানে মনে করো কি কর্তার প্রাধান্যটাই প্রধান। এরপর দেখো ইসমে নেহি শব্দকা প্রয়োগ নেহি কিয়া যেতে হ্যায়, কিন্তু ভাববাচ্যের যে বাক্য সেখানে কিন্তু এই নেহি শব্দের প্রয়োগ করা হয়ে থাকে। এরপর দেখো বাচ্য পরিবর্তন, এখানে মনে করো কর্তৃবাচ্য যখন কর্মবাচ্যে পরিণত করা হয় তখন মনে করো কী কী নিয়ম এখানে তোমাদের ফলো করতে হবে, মনে করো কর্তৃবাচ্য থেকে যখন কর্মবাচ্যে রূপান্তর করবে এর জন্য তোমাদের কী কী নিয়ম দেখতে হবে, এগুলো দেখলে তোমরা আরও ভালো বুঝে যাবে। যেরকম কর্তৃবাচ্যের যে মুখ্য কর্তা তার সাথে সে বা দ্বারা যুক্ত করা হয়, তো বাক্যের সাথে যখন সে বা দ্বারা বিভক্তি যোগ করা হয় তখন সেটা কী হয়ে যায়, করণ কারক হয়ে যায়। তো মনে করো এই যে কর্মবাচ্যের বাক্য এগুলো কিন্তু সব বেশিরভাগ তোমরা দেখবে কর্মবাচ্যই থাকে, মানে যেখানে সেবা দ্বারা এ দুটো কিন্তু রয়েছে, মানে সেবা দ্বারা বিভক্তি যোগ করা হয়, যেরকম রাধা তার সাথে সে যোগ করে দেওয়া হয়, যেমন রাধা সে, শচীন থাকলে কর্তৃবাচ্যে কর্মবাচ্যে কী হয়ে যাবে শচীন সে, মেনে বা মুচ্ছে কর্তৃবাচ্যে থাকলে কর্মবাচ্যে কী হয়ে যাবে মেরে দ্বারা, মিত্র কর্তৃবাচ্যে কর্মবাচ্যে কী হয়ে যাবে মিত্র দ্বারা। এরপর দেখো ক্রিয়া কা প্রয়োগ কর্মকে লিঙ্গ পুরুষ আর বচনকে অনুসার করকে যা ধাতুক উচিত রূপ দেকর জোর দিতে হ্যায়, তো মনে করো যে কর্মবাচ্যের বাক্য এখানে কিন্তু এই যা ধাতু এটা কিন্তু মনে করো যুক্ত করা হয়।
এরপর দেখো ইসমা সাধারণ ক্রিয়াকে সংযুক্তমে বদলা যাতা হয়। মনে করো সাধারণ একটি বাক্য সেটাকে মনে করো সংযুক্ত করে দেয়া হয়। এবং কর্মকে সাত কই পরসর্গ হ তো উচে হাঁটা দিয়া যাতায়াত। তো কর্মের সাথে যদি কোনো পরসর্গ থাকে সেটাকে মনে করো কি হাঁটিয়ে দেয়া হয়। এরপর কর্তৃবাচ্য কি মুখ্য ক্রিয়াকে সামান্য ভূতকালমে পরিবর্তিত ক্রিয়া যাতায়। মনে করো কর্তৃবাচ্যের বাক্য যখন কর্মবাচ্যে রূপান্তর করবে তো সেগুলো তোমাদের সামান্য অতীতকাল মনে করো মনে হবে। এরকম দেখো উদাহরণ, তাহলে তোমরা বুঝতে পারবে। কর্তৃবাচ্যের উদাহরণ দেখো যে আপ আপ গানা গায়ে, মানে তুমি এখন গান করো, আপ আপ গানা গায়ে। এটা যখন কর্মবাচ্যে করবে তো কি হয়ে যাবে, আপ আপকে দ্বারা গানা গায়া যায়। এখানে দেখো কি করা হয়েছে, দ্বারা কিন্তু এখানে যুক্ত করে দেয়া হয়েছে যে আপ আপকে দ্বারা গানা গায়া যায়। এরপর দেখো দাদাজি আকবার পড়তে, এটি মনে করো কর্তৃবাচ্য। তো এবার মনে করো কর্মবাচ্যে কি হবে, দাদাজি দ্বারা আকবার পড়া গায়া। মনে করো একটু অতীতকাল মানে সামান্য অতীত তোমাদের মনে হবে কর্মবাচ্যের বাক্যগুলো। এরপর দেখো মানে খানা পাকা লিয়ায়, তো এটি মনে করো কর্তৃবাচ্য, কিন্তু কর্মকারকে এটি কী হয়ে যাবে যে মা দ্বারা খানা পাকা লিয়া যাতা হয়। তো এই সে দ্বারা এগুলো দেখলে তোমরা বুঝে যাবে এই বাক্যগুলো সব কর্মবাচ্যের বাক্য। এরপর দেখো ছাত্র পাঠ এয়াত করতে, মানে ছাত্র কি পড়া মনে করে, তো এটা দেখো কর্মবাচ্যে কী হয়ে যাবে, ছাত্র দ্বারা পাঠ এয়াত কিয়া যাতা হয়। এরপর দেখো মজদুরনে সড়ক বানা দিয়া হয়, এটি যখন কর্মবাচ্যে হবে এটি কী হবে, মজদুর দ্বারা সড়ক বানা দি গেই। এরপর দেখো চলো খানা খাতে, চলো খানা খায়া যায়, তো মানে কর্মবাচ্যের বাক্য এখানে তোমরা দ্বারা দেখতে পারো বেশিরভাগ ক্ষেত্রে বা সে থাকবে, এবং যে বাক্যগুলো এগুলো তোমাদের সামান্য অতীতকাল মনে হবে। এরপর দেখো কর্তৃবাচ্য থেকে যদি ভাববাচ্যে রূপান্তর করা হয়, তো এর আগে মনে করো কর্তৃবাচ্য থেকে তোমাদের কর্ণবাচ্যে রূপান্তর করে দেখালাম, এবার মনে করো কর্তৃবাচ্য থেকে যখন ভাববাচ্যে করবে তখন কি নিয়ম হবে। এখানেও সেম কর্তৃবাচ্য থেকে যখন কর্ণবাচ্যে করা হবে এখানেও সেবা দ্বারা বিভক্তি এখানেও কিন্তু যুক্ত করে এটাকে করণকারক করে দেওয়া হবে। যেরকম দেখো মোহন থাকলে মোহনছে, নীলিমা নীলিমাছে, মেনে থাকলে মেনে বা মুচ্ছে কী হয়ে যাবে, মেরে দেয়, মানে এটি কিন্তু একদম সেম। এর জন্য তোমাদের মনে করো এই কর্মবাচ্য এবং ভাববাচ্যটা একটু ভালো করে দেখতে হবে। এরপর দেখো মুখ্য ক্রিয়াকে সামান্য ক্রিয়া এবং অন্য পুরুষ পুংলিঙ্গ এক বচনে স্বতন্ত্র রূপে রাখা যা থাকে, তো ভাববাচ্যের বাক্যগুলো কিন্তু তোমাদের এক বচনে থাকে। এরপর কর্তৃবাচ্য কি মুখ্য ক্রিয়াকে ভাববাচ্যমে সামান্য ভূতকালমে বদল কর যাতা ক্রিয়াকা রূপ কালকে অনুরূপ প্রয়োগ করতে হয়। তো ভাববাচ্যের যে বাক্য এখানে তোমরা বেশিরভাগ বাক্যে যাতা এই কথাটা কিন্তু দেখতে পারো, তো এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে জানা, তো এটা কিন্তু হয়ে যাবে যাতা। তো উদাহরণগুলো দেখলে বুঝতে পারবে, যেরকম পক্ষী রাতমে সোতে হয়, তো এটি কর্তৃবাচ্য, যখন এটি ভাববাচ্যে করা হবে কি হয়ে যাবে, পক্ষী অসে রাতমে সোয়া যাতা হয়। এখানে দেখো যাতা এটি কিন্তু এক করে এখানে দেওয়া হয়েছে। এরপর দেখো যে গরমীয় মে লোক খুব নাহাতে হয়, তো এটা যখন ভাববাচ্যে করবে কি হবে, গরমীয় মে লোক সে খুব নাহায়া যাতা হয়। এই দেখো সে এটি কিন্তু এখানে যুক্ত হচ্ছে, যেটা মনে করো তোমাদের কর্মবাচ্য ছিল। এরপর দেখো বাচ্চা শান্ত নেহি রেহে থাকতে, এটি ভাববাচ্যে কি হয়ে যাবে, বাচ্চা সে শান্ত নেহি রাহা যাতা, মানে এই যাতা কিন্তু এখানে যুক্ত হয়ে যায়। এরপর হাম নেহি হাস থাকতে, এখানে ভাববাচ্যে কি হবে, হামসে হাসা নেহি যাতা। চলো আপ সোতে হে, চলো আপ সোয়া যায়। এরপর দেখো আপ চলতে হে, আপ চলা যায়, মনে করো একটু ভাববোধক বাচ্চ কিন্তু মানে ভাববাচ্যের যে বাক্যগুলো এগুলো কিন্তু একটু ভাবনাযুক্ত তোমরা দেখতে পারবে। এরপর দেখো কর্মবাচ্য সে কর্তৃবাচ্য বানানা, তো কর্তৃবাচ্য থেকে তোমরা কর্মবাচ্য দেখলে, এবার যদি কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য করো তো সেক্ষেত্রে কী কী এখানে নিয়ম মনে করো দেখতে হবে। এখানে দেখো কর্তাকে আপনি চিহ্ন নে আবশ্যকতা অনুসার লাগানে চাহিয়ে, তো কর্তার সাথে সবসময় কিন্তু এই নে কথাটা যুক্ত থাকে। তোমরা যখন কারক পড়েছিলে সেখানেও বলেছিলাম, তো সেটা কিন্তু যখন কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে করা হবে তো সেখানে কিন্তু আবশ্যকতা অনুসারে মানে যেখানে দরকার সেখানে কিন্তু এই নে কথাটি লাগাতে হবে। এরপর দেখো যদি বাক্য কি ক্রিয়া বর্তমান এবং ভবিষ্য কি হ্যাঁ, তো কর্তানুসার ক্রিয়া কি রূপ রচনা রাখনি চাহিয়ে,
তো গতিবাচ্য থেকে যখন মনে করো কর্মবাচ্য করা হয়, সামান্য ভূতকাল মানে সামান্য অতীতকাল করা হয়, তো সেম সামান্য অতীতকালের বাক্য যখন কর্তৃবাচ্য করা হবে তো সেটা কিন্তু মনে করো সামান্যভাবেই রাখতে হবে। এরপর ভূতকাল কি সকর্মক ক্রিয়া, রেহানের পর কর্মকে লিঙ্গ বচনকে অনুসারে ক্রিয়াক রাখনা চাহিয়ে, তো সকর্মক ক্রিয়া সেটা কিন্তু মনে করো অকর্মক ক্রিয়া সেটা করতে হবে, বা মনে করো যেহেতু কর্তৃবাচ্য তো সেখানে সকর্মক এবং অকর্মক দুটাই মনে করো হয়ে থাকে। এবার যদি উদাহরণ দেখো যে কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য কীভাবে রূপান্তর করা হয়েছে, যে মুচ্ছে এ দৃশ্য নেহি দেখা গয়া, তো এবার কর্তৃবাচ্য কী হবে, মে এ দৃশ্য নেহি দেখ সাকা। তো উদাহরণগুলো দেখে কিন্তু তোমাদের একটু একটু মনে করো আইডিয়া হয়ে যাচ্ছে। এরপর দেখো যে মজদুর আছে পাত্তর নেহি তোরে যা রায়, তো এখানে কর্মবাচ্য কী হয়ে যাবে মানে কর্তৃবাচ্য কী হয়ে যাবে, যে মজদুর পাত্তর নেহি তোর রায়। এরপর কর্মবাচ্য দেখো যে লেরকিয়া দ্বারা গীত গায়ে যা রাহে হ্যাঁ, আর কর্তৃবাচ্য কী হবে যে লেরকিয়া গীত গা রাহি হ্যাঁ, মানে কর্তৃবাচ্যের যে বাক্য এগুলো মনে করো একদম সিম্পল থাকবে, যেখানে মনে করো কর্তার যে প্রাধান্য সেটাই প্রধান। এরপর মুসে আকবর পরা নেহি যাতা, এটি মনে করো কর্মবাচ্য, এটি কর্তৃবাচ্য কী হয়ে যাবে যে মে আকবর নেহি পর সাকতা। এরপর কিষাণ দ্বারা ক্ষেত মে খাট ডালি যাতি হ্যাঁ, এটি হচ্ছে কর্মবাচ্য, কর্তৃবাচ্য হবে কি কিষাণ ক্ষেত মে খাট ডালতে হ্যাঁ, মানে একদম সিম্পল। তো যেটা তোমাদের মনে করো দেখেছিলে সে দ্বারা, তো যখন এটা কর্তৃবাচ্য করবে তো সেখানে কিন্তু এই সে দ্বারা এগুলো মনে করো একদম কিন্তু বাদ যাবে। এরপর দেখো ছাত্রকে প্রার্থনা স্থল পর ইকট্ঠা কিয়া, তো এখানে ছাত্রকে প্রার্থনা স্থল পর ইকট্ঠা কিজিয়ে, এটা হয়ে যাবে কি কর্তৃবাচ্যে। এবার মনে করো চলো কিছু প্রশ্ন দেখে নেওয়া যাক, এরকম প্রশ্ন কিন্তু তোমাদের মনে করো জিডিতে দেখতে পারবে এই চ্যাপ্টার থেকে। তো এই প্রশ্নগুলো মনে করো তোমরা নিজেরা একবার করার চেষ্টা করো, খুবই ইজি। তো প্রথম যে মনে করো বাক্য বা প্রশ্ন, যে ইনমেসে কঞ্চা বাক্য কর্তৃবাচ্য মে হ্যাঁ, তো কর্তৃবাচ্যের বাক্য একদম মনে করো সিম্পল থাকে, সেখানে কোনো সে দ্বারা বা মনে করো সামান্য অতীত এগুলো কিন্তু কিচ্ছু থাকবে না। তো এখানে যদি অপশনগুলি দেখো যে খানা বানা দিয়া গেয়া হ্যাঁ, তো এটাও মনে করো হবে না। প্রার্থনা পত্র দিয়া যা চুকা হ্যাঁ, এটাও হবে না। মুথ্যে চলা নেই যাতা, এটাও কিন্তু হবে না। মে পুস্তক পড়া হো, এটা কিন্তু কর্তৃবাচ্যের উদাহরণ। এরপর দেখো যে কর্মবাচ্য কা উদাহরণ নেই হ্যাঁ, তো এখানে যে চারটি বাক্য রয়েছে এর মধ্যে তিনটি বাক্য কর্মবাচ্যের উদাহরণ এবং একটি বাক্য এখানে বা একটি বাচ্য এখানে কর্মবাচ্যের উদাহরণ নয়, সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। এখানে দেখো কাপড়া সিয়া যাতা হ্যাঁ, তো এটি মনে করো একটা কাজ কর্মবাচ্যের উদাহরণ। চিঠি ভেজি গেই মানে চিঠি পাঠানো হয়েছে, এটাও কর্মবাচ্যের উদাহরণ। মুসে এবস না উঠে জায়গা, এটিও কর্মবাচ্যের উদাহরণ। কিন্তু ধূপ মে চলা নেই যাতা, এটি কিন্তু কোনো রকম কর্মবাচ্যের উদাহরণ নয়। আর এখানে দেখো যাতা দেওয়া আছে, আর যাতা থাকলে এটা মনে করো কী হয়ে যায়, ভাববাচ্য হয়ে যায়। এরপর দেখো যে কর্মবাচ্য কা উদাহরণ হ্যাঁ, তো এখানে তো চারটি অপশন রয়েছে, যে চিঠি ভেজি গেই, সীতা পুস্তক পড়তি হ্যাঁ, কিরণ কুর্তা পেহেন্তি হ্যাঁ, মোহন ঘর যা রাহা হ্যাঁ। এই বাক্যগুলো দেখলেই তোমরা বুঝে যাবে যে কোন বাক্যে মনে করো কর্মকেই প্রধান রূপে দেখানো হয়েছে। এখানে যদি দেখো তোমরা যে চিঠি ভেজি গাই মানে চিঠি পাঠানো, এটা কিন্তু একটি কাজ, তো এখানে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এ নাম্বার। তারপর দেখো যে উৎসে আপ একেলে নেহি রাহা যাতা হ্যাঁ, তো এই বাক্যটা কী হয়ে যাবে এখানে, তো একদম দেখো তোমাদের ভাববাচ্চের যে বাক্য এখানে যাতা থাকে এবং নেহি এটা থাকে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি ভাববাচ্য। এরপর দেখো ভাববাচ্য কা প্রয়োগ নেহি হুয়া হ্যায়, তো এখানে যে চারটি অপশন রয়েছে এর মধ্যে তিনটি বাক্যে ভাববাচ্যের উদাহরণ রয়েছে, একটি বাক্যে ভাববাচ্যের উদাহরণ নেই, সেটা তোমাদের খুঁজতে হবে। এখানে যদি বাক্যগুলো দেখো যে মুসে ব্যাঠা নেহি যাতা, তো এটি মনে করো ভাববাচ্যের উদাহরণ, কারণ এখানে নেহি এবং যাতা দুটোই রয়েছে। রাম সে খায়া নেহি যাতা, তো খায়া নেহি যাতা এখানে নেহি যাতা রয়েছে, এটাও মনে করো ভাববাচ্যের উদাহরণ। এরপর দেখো মুচ্ছে এবস উঠায়া না যায়গা, তো এই যে বাক্যটা এটা মনে করো তোমরা এখানেই কিন্তু দেখলে, তো এটা কিন্তু মনে করো এখানে ভাববাচ্যের উদাহরণ হবে না, কারণ ধূপ মে চলা নেই যাতা,
তো নেই জাতা, এটাও কিন্তু ভাববাচ্যের উদাহরণ। কিন্তু যেহেতু আমাদের খুঁজতে বলেছে সেটি অপশন থেকে যেখানে ভাববাচ্য নেই, তো এখানে যে সি নাম্বারে রয়েছে মুচ্ছে এবস উঠে না জায়গা, এটি কিন্তু কর্ণবাচ্যের উদাহরণ। এরপর দেখো যে কর্তৃবাচ্যের প্রয়োগ হয়নি, কোন অপশনে মনে করো কর্তৃবাচ্যের প্রয়োগ হয়নি, মানে তিনটি বাক্য রয়েছে কর্তৃবাচ্যের, একটি বাক্য যেখানে এখানে মনে করো কর্তৃবাচ্যের উদাহরণ নয় সেটি তোমাদের খুঁজতে হবে। যে মহেশ স্কুল সে আর হায়, এরপর আকবর পর পরে যেতে হ্যাঁ, মালি বাগিচে মে ফুল তোর রাহা হ্যাঁ, এবং কুত্তা সারি রাত ভোক্তা রাহা। তো এখানে মনে করো কর্তৃবাচ্যের প্রয়োগ হয়নি কোথায়, আকবর পরে যেতে হ্যাঁ, এখানে কিন্তু মনে করো কর্তৃবাচ্যের প্রয়োগ হয়নি। তাছাড়া মনে করো বাকি যে বাক্যগুলো এখানে কিন্তু প্রত্যেকটা বাক্যেই কর্তার প্রাধান্যতা প্রধান রূপে দেখানো হয়েছে। তো মনে করো আজকে বেশি প্রশ্ন দেয়নি, মনে করো কয়েকটি প্রশ্ন দিয়েছিলাম, ছয়টি শুধুমাত্র তোমাদের বোঝানোর জন্য। নেক্সট যে ক্লাসগুলো হবে হিন্দির সেগুলো মনে করো যেগুলো তোমাদের মেন চ্যাপ্টার যেগুলো সবার আগে কমপ্লিট করা দরকার জিডিতে, কারণ যে চ্যাপ্টারগুলো থেকে দু থেকে তিনটি করে প্রশ্ন আসে পরীক্ষাতে প্রত্যেক শিফটে, তো সেই চ্যাপ্টারগুলোই আমি মনে করো এখন থেকে তোমাদের করাবো। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, অবশ্যই প্লিজ লাইক করে দেবে, যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরকমই হিন্দির ক্লাস কিন্তু তোমরা রেগুলার প্রায় আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, থ্যাংকস ফর ওয়াচিং।